আমি মনে করি সবাইকে জবাব দেওয়া এক ধরনের বোকামো। কিছু কিছু মানুষের প্রশ্নের উত্তর জানা থাকা সত্ত্বেও নিরুত্তর থাকা প্রয়োজন। একটা বাঁকা হাসি হেসে উঠে আসা প্রয়োজন। সমস্ত উঠে থাকা তর্জনীর কাছে নিজেকে এক্সপ্লেন করতে নেই। আমার এক্সপ্লেনেশন এতটা সস্তা নয়, অর্জন করতে হয়। সমস্ত ভুল ধারণা ভাঙিয়ে দিতে নেই। ভুল বুঝলে বুঝুক, সব জায়গায় নিজেকে প্রমাণ করতে নেই।